Hello everyone, welcome to a new video. তো হ্যাঁ, এটা কোনো কেরোসিন তেলের দোকানের লাইন নয়, এটা হচ্ছে আমার সোনাদের খাবার লাইন। তো এটা হচ্ছে আমার যত টোটেশিয়ান্স বন্ধুরা আছে আর বিড়াল বন্ধুরা আছে, ওরা কিন্তু এখন দুপুরের খাবার খাবে। তো তার আগে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আমার জেঠু বেরিয়েছে ওদের সবাইকে খাবার দিতে। তো আমি তোমাদের সবার সঙ্গে আলাপ করিয়ে দিচ্ছি, তোমরা সবাইকে দেখে নাও এক ঝলকে। এটা আমার বিল্লি কাজল দিঘি, এটা হচ্ছে সরস্বতী আর নতুষ, আর এখানে রয়েছে কাচ্চি সোনা সরস্বতীরই ছেলে, আর সরস্বতীর ছেলে কাচ্চুও রয়েছে, পুলিও রয়েছে। এটা হচ্ছে কাজল দিঘির ছোট্ট ছানা। তো এইভাবেই কিন্তু তোমরা ব্লগ দেখে নাও ভিডিওটা। এখানে ভিডিওটা শেষ হচ্ছে, বাই বাই।